প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রথমে ট্রিমারটিকে ওপেন করে নেব। ট্রিমার মধ্যে যে স্ক্রু আছে স্ক্রুগুলোকে খুলবো। আপনারা ঠিক যেভাবে স্ক্রুগুলো খুলবেন সেভাবে আবার ট্রিমারটিকে যাতে সেট করতে পারেন সেই জিনিসটি ভালোভাবে খেয়াল করবেন, নয়তো আবার খোলার পরে ট্রিমারটি আবার সেট করতে পারবেন না। ঠিক যেভাবে ওপেন করবেন সেভাবেই এটিকে আবার সর্বশেষ সংযোজন করবেন। আমাদের ট্রিমারটি খোলা হয়ে গেছে। এই ট্রিমারের হয় কি যে এগুলো হয়তোবা ব্যাটারি অথবা এরকম ব্যাটারি থাকে, ব্যাটারি অথবা মোটরগুলো নষ্ট হয়ে যায়। ব্যাটারির পাওয়ারটা যদি সঠিকভাবে না পায় তখন এই ট্রিমারগুলো আমরা মনে করি যে নষ্ট হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমাদের ইলেকট্রিশিয়ানের প্রয়োজন হয়। কিন্তু আমাদের সামান্য পরিমাণ যদি ইলেকট্রিক সম্পর্কে কিছুটা ধারণা থাকে এবং বাসায় যদি একটি সোল্ডারিং আয়রন থাকে, তো সেই ক্ষেত্রে আমরা বাসায় বসেই এই ট্রিমারের কাজগুলো আমরা করে নিতে পারি। আমি যে ট্রিমারটি সম্পর্কে আজকে আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমার এই ট্রিমারটিতে এরকম যে ব্যাটারিটি ছিল, এই ব্যাটারিটি ছিল অরিজিনাল, যেটার অ্যাম্পিয়ার এখানে দেখাচ্ছে 600 মিলি অ্যাম্পিয়ার, mAh 1.2 ভোল্ট। আর ট্রিমারের ভেতরে কি ছিল সেটাও দেখাচ্ছি। ট্রিমারের ভেতরে এরকম একটি মোটর, সার্কিট এবং ব্যাটারি, এই হচ্ছে ট্রিমারের মূল কম্পোনেন্ট। তো আমি এই ব্যাটারিটি চেঞ্জ করেছিলাম। এই ব্যাটারিটি চেঞ্জ করে আমি সনি কোম্পানির সাইকেল এনার্জি নামের এই ব্যাটারিটি আমি এখানে সেট করেছিলাম, কিন্তু এটাতে খুব একটা ভালো রেজাল্ট পাইনি। তো আবার মার্কেট থেকে এরকম একটা 3800 মিলি অ্যাম্পিয়ারে 1.2 ভোল্টের একটা মোটামুটি অরিজিনালি বলা চলে, তারপরে এটাতে 3800 অ্যাম্পিয়ার পুরো পাওয়া যায় না, মিলি অ্যাম্পিয়ার পাওয়া যাবে না, হয়তো বা 2000 মিলি অ্যাম্পিয়ার পাওয়া যেতে পারে। তো সেটাই আজকে এখানে আমরা সেট করবো এবং দেখাবো কত সহজেই আমরা ট্রিমারের ভেতরে ব্যাটারিটি সেট করতে পারি। সেক্ষেত্রে আর আমাদের এখন আমরা আপনাদেরকে এই ব্যাটারিটি সেট করে দেখাবো যে কত সহজে আমরা ব্যাটারিটি সেট করতে পারি। তো সেই ক্ষেত্রে আমাদের একটা সোল্ডারিং আয়রন লাগবে। আপনারা একটু কাজটা মনোযোগ দিয়ে দেখবেন, টেনে টেনে কেউ দেখবেন না প্লিজ, তাহলে হয়তো বা কাজটা সম্পর্কে খুব একটা ভালো বুঝতে পারবেন না। এই ব্যাটারিটি এভাবে খুলে নেবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই সুইচটি যখন এই দুইটি পয়েন্টের মধ্যে লাগে তখনই কিন্তু এই মোটরটি মূলত পাওয়ার পায় ব্যাটারি থেকে। তো সেটাই আমরা করলাম এখন এইমাত্র। হ্যাঁ, ব্যাটারিটি ঠিকমতো কাজ করছে এবং মোটরটি ঠিকমতো ঘুরছে। এই হচ্ছে আমাদের মূল কাজ। এখন আমরা এটি সেটিং এর মধ্যে যাব। এই বোর্ডটি যেভাবে খুলবেন ঠিক সেভাবে হয়ে গেল আমাদের ট্রিমারের কাজ। এখন শুধু উপরের কভারটি যেভাবে খুলেছেন ঠিক সেভাবে লাগিয়ে দেবেন। বেশি কিছু নয়, সামান্য পরিমাণ
ইলেকট্রনিক্স বিষয়ের উপরে অল্প কিছু দক্ষতা থাকলেই এই কাজটি করা সম্ভব এবং খুব সহজেই সম্ভব। মাত্র 100 টাকায় একটি ব্যাটারি কিনে আপনার নিজের কাজ আপনি নিজেই করে নিতে পারবেন। এখন শুধু আমরা এটাতে স্ক্রু সেটিং করে দেব। এখানে কিন্তু স্ক্রু নেই, এখানে শুধু ভেতরে দুইটা স্ক্রু আছে। এখান থেকে আমি দুইটা স্ক্রু খুলেছিলাম। এখানে এখানে দুইটা লক আছে, এই লকটির মাধ্যমে মূলত এই মুখের এই অংশটি লাগানো থাকে। এই লকটি সাবধানে লাগাবেন। এই তো এখানে দুটি লক আছে, এখানে একটি এখানে একটি, এটি যাতে ভেঙে না যায় শুধুমাত্র এই বিষয়টার উপরে খেয়াল রাখবেন। আপনারা এভাবে বাসায় বসেই এভাবে ব্যাটারিটি চেঞ্জ করে নিতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে এবং ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন, তাহলে চ্যানেলটি প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে দিন। থ্যাংক ইউ।